খিদে পাচ্ছে। বাবা খিদে পেয়ে গেল। হ্যাঁ রাস্তার মাঝে এটা কি? ও এটা তো ওরিও বিস্কুটের জার। মা আমি ওরিও বিস্কুট খাবো। হ্যাঁ দাঁড়া আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। এইয়া হ্যাঁ এতে তো মাত্র একটা বিস্কুট পড়ে আছে। একটা তো আমি না আর চাই আমার। হ্যাঁ দাঁড়া আমি ম্যাডামকে ডাকছি। ম্যাডাম কি হলো? দেখুন না মিনা ওরিও বিস্কুট খাওয়ার বায়না করছে। ঠিক আছে মিনা তুমি এই বিস্কুটটা করে সুপারমার্কেটে চলো। কি মজা, ওয়াও কত খাবার। এই তরমুজটা দেখি তো। মাম্মা এটা না, এটা খুব লাল হবে। মায়ের বাদামগুলো উনি না। বাহ বাদামগুলো দারুণ খেতে। এটা খুব ছাতা। আরে এগুলো ছাতা না রে, এগুলো মাশরুম। এই তো ওরিও বিস্কুট পেয়ে গেছি। ওয়াও কি বড় ফিশ। মা এগুলো কি পাথর? না রে এগুলো ঝিনুক। চল অনেক হয়ে গেছে, এবার বাড়ি যাই। এবার বল তুই কোনটা খাবি? আমি ওরিও বিস্কুটটা খাবো। এবার বিস্কুটটা তাদের খেয়ে ফেলি। পেট ফুলে এলো। দেখি তো মিনা কি করছে। এই যাও তো ঘুমিয়ে পড়েছে।